বন্ধুরা, বাংলার ঘর চ্যানেলে সুস্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার একটি রেসিপি, প্রন ভেজিটেবল ফ্রাইড রাইস। তাহলে চলুন দেখি নিই এই প্রন ভেজিটেবল ফ্রাইড রাইসটি আমি কিভাবে আপনাদের তৈরি করে দেখাবো এবং এই ফ্রাইড রাইসটি তৈরি করার জন্য কি কি উপকরণ আমি এখানে নিয়েছি। আমি প্রথমে যে উপকরণগুলো নিয়েছি তা হলো, প্রথমে আমি নিয়েছি আধা কাপ চিংড়ি, এবং এই আধা কাপ চিংড়ির সাথে কিছু গোলমরিচের গুঁড়া এবং লবণ দিয়ে এটি আমি মাখিয়ে রেখেছি। দুটো ডিম নিয়েছি, তার সাথে কিছু লবণ এবং কিছু গোলমরিচের গুঁড়া দিয়েছি। এটা নিয়েছি সয়া সস 1.5 টেবিল চামচ, ফিশ সস 1.5 টেবিল চামচ, 3 টেবিল চামচ রান্নার যে তেলটা সয়াবিন তেল সেটা নিয়েছি, এবং 1 টেবিল চামচ বাটার, এবং নিয়েছি অর্ধেকটা বড় সাইজের যে পেঁয়াজ আছে অর্ধেকটা নিয়েছি, 5-6টা কাঁচামরিচ নিয়েছি, 1 কাপ নিয়েছি পাতাকপি কুচি, ছোট একটা গাজর কুচি করে নিয়েছি, এবং 3 রকম ক্যাপসিকাম নিয়েছি 1 কাপ, আর 1 কাপের মতন 3 রকম ক্যাপসিকাম এটা আমি লম্বা করে কেটে নিয়েছি। আর এই যে রাইসটা আছে এটা 1 কাপ চিনি গুঁড়া চালের রাইস। এই যে রাইসটি আমি কিভাবে রান্না করেছি সেটা উপরে একটা লিঙ্ক আসবে, সেটা ক্লিক করে আপনি দেখে নিতে পারবেন। আর এই জায়গায় নিয়েছি 2 কোয়া রসুন কুচি করে নিয়েছি, 1 চা চামচ নিয়েছি টেস্টিং সল্ট, আধা টেবিল চামচ নিয়েছি চিনি, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, এবং স্বাদ মতন লবণ। তাহলে চলুন এই রান্নাটি এখন আমি কিভাবে করব সেটাই আমি আপনাদের দেখাবো। হ্যালো বন্ধুরা, গ্যাসের চুলাটি আমি অন করে এই ধরনের একটি প্যান বসিয়ে নিয়েছি, এবং তার ভিতর আমি বাটার আর তেলটা আমি দিয়ে দিলাম। তেলটা গলে গেলে এখন আমি এর ভিতর রসুনের কুচিটা দিয়ে দিব। রসুনটা একটু বাদামি রং হলে আমি এখন দিয়ে দিব পেঁয়াজটি।
এবং তারপর দিয়ে দিলাম গাজর কুচি, এবং তারপর দিয়ে দিব ক্যাপসিকাম কুচি, এবং তারপর দিয়ে দেবো পাতাকপিটা, এবং তারপর দিয়ে দিব চিংড়ি মাছ। এবং তারপর দিয়ে দেবো একটু একটু করে ডিম, এবং তারপরে দিয়ে দেব সেই সেদ্ধ করে রাখা ভাতটা।
তারপরে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেবো সয়া সসটা, তারপরে দিয়ে দেবো ফিশ সসটা, তারপরে দিয়ে দিব চিনি, তারপরে দিয়ে দিব টেস্টিং সল্ট, তারপরে দিয়ে দিব স্বাদ মতন লবণ, এবং তারপরে দিয়ে দিব ক্যাপসিকামটা, আমি এই কাঁচামরিচটি ফ্লেভার আনার জন্য একটু কেটে দিয়ে দিলাম। এভাবে আমি একদম গ্যাসের চুলার লো আছে আমি 10-15 মিনিট এখন রেখে দিব, ঢেকে আমি 10-15 মিনিট এখন রেখে দিব। 10-15 মিনিট পর আমি আবার আপনাদের কাছে ফিরে আসব। হ্যালো বন্ধুরা, আমার রাইসটি এখন হয়ে গেছে। আমি এখন একটি সার্ভিং ডিশে ঢেলে নিব। বন্ধুরা, আমি এবার প্রন ফ্রাইড রাইসটি একটি সার্ভিং ট্রেতে ঢেলে নিয়েছি। দেখুন আমার এই রাইসটি কতটা ঝরঝরা হয়েছে। যদি আমার এই রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলের জন্য ছোট্ট একটি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং সেই সাথে লাইক ও কমেন্টস করার। আজ এখানেই শেষ, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।